হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে আলু দিয়ে দুটি মজাদার ইফতার রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য আমার যা যা লাগছে এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি প্লেন ফ্লাওয়ার নিয়েছি এবং 3টি মাঝারি সাইজের আলু নিয়েছি, এবং একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, কিছু ধনিয়া পাতা, কিছু চিলি ফ্লেক্স এবং 2-3টা কাঁচামরিচ নিয়েছি এবং স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। 1 চা চামচ জিরে গুঁড়াও নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটি বাটিতে আলুগুলো নিয়ে নেব। তারপর এগুলোকে একটু ভেঙে নিয়েছি। এখন আমি একে একে সব উপকরণ দিয়ে দেব। এখানে আমি আগেই ডোটা তৈরি করে রেখেছিলাম। তারপর আমি এটাকে পাতলা রুটির মতো করে বেলে নেব। দেখতে পাচ্ছেন এটাকে 4 কোণ করে আমি কেটে নিয়েছি। তারপর 2 থেকে 3 ইঞ্চি পরপর এটাকে কেটে নেব। এখন এটাকে শেষের দিক থেকে একটু ছিঁড়ে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আমার মাখিয়ে রাখা আলুর পুরগুলো এখন আমি এর উপরে বিছিয়ে দেব। তারপর এটাকে রোল করে নেব। দেখতে পাচ্ছেন চিরা অংশটা উপরে চলে এসেছে। এভাবে এক এক করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি।
এখন আমি চলে যাব আমার দ্বিতীয় রেসিপি, আলুর চপের রেসিপিতে। তার জন্য এখানে আমি আগে তৈরি করা আলু ভর্তাটি ব্যবহার করছি এবং আমার লাগছে ব্রেড ক্রাম্ব, স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা ময়দা এবং 2টি ডিম। একটি বাটিতে আমি ডিম 2টি ভেঙে নিয়েছি। স্বাদ মতো লবণ এবং ময়দা দিয়ে গুলিয়ে নেব। এখন আমি আলু ভর্তাটাকে আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিতে পারেন। তারপর এটিকে ডিমে গুলিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেব। এভাবে এক এক করে সবগুলোকে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে রেখে দেব। এখন আমি এগুলোকে ভাজার জন্য চলে যাব। একটি কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এগুলোকে এরকম বাদামি করে ভেজে তুলে নেব।
এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার আলুর চপের রেসিপি। আশা করি আজকের রেসিপি দুটো আপনাদের সবার কাছে ভালো লাগবে।